আরে এই মাংসটা খেতে তো অনেক টেস্ট। আরে তুই ধরে টানছিস কেন? ছাড় না, আমাকে একটু দে না, খাবো। আরে ওই দিক থেকে চম্পার গলা আসছে না, যাই দেখি কি করছে। আরে চম্পা, তুই এটা কি করছিস? ছাড় মাংসটা। তোর বোনটা দেখ না, আমার খাবারটা কেড়ে খেয়ে নিচ্ছে। তোর বোনকে খেতে দিতে পারিস না ভিখারি? আজকে আমার বন্ধু আমাকে এইভাবে বলতে পারলো। ঠিক আছে বোন, তুই এখানে বস, আমি তোর জন্য মাংস নিয়ে আসছি। আমার বোনের এই অপমান আমি সহ্য করতে পারবো না। যা একটা মুরগি নিয়ে আসি, এই মুরগিটা আজকে এমন ভাবে রান্না করবো না, বোন খুব খুশি হবে। এই দেখ বোন, তোর জন্য মাংস রান্না করে নিয়ে এসেছি। ফ্রেন্ডস, তোমরা যদি বোনকে ভালোবাসো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।